الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. صدق الله العظيم. اللهم صل وسلم وبارك على محمد النبي العالمين وعلى العالمين. برادران اسلام، بزرگان محترم، الحمدللہ خوب نورانی مجلسے خوب نورانی آلوچنا ہمرا سنچی ہمرا الحمدللہ اللہ تعالیٰ ہمارے سبائی کے عمل کرا توفیق دان کرون. بھائی مولانا صدیق اللہ صاحب کے تو پرتھم دیکھ لام آج کے تار کتھاؤ سن لام تینی جکن بکتب براک چھلین تا تار بکتب بر ساتے ساتے ہجار ہجار گھٹونا ہجار ہجار واقعہ آر بزرگانے دین دے ریکٹا بیرار جنو سمدرو ہما سامنے ایسے بھانس چھلو بیسیس کرے حضرت شیخ الحدیث صاحب نوور اللہ مرقدہ اللہ چناؤنی جکن کول لین ای نالائے کے ایک تا بڑا سو بھگو ہلو جے رائی پورے حضرت شیخ الحدیث صاحب رحمت اللہ علیہ مدینہ شریف تھی کہ ایسے زیارت کو تے گئے چھلیں تاں سنگے پرائی بھارت برشت پنچس جن اولیاء اللہ سنگے چھلیں پرائی تاں دے سامنے الحمدللہ ہمارے حفظ ختم ہوئے چھلو قرآن شریف الحمدللہ تو شیخ الحدیث صاحب جیبونے نیے انہیں ایک الحمدللہ ایجے کتا آپ بیتیر بے پارے بول چھلیں تاکہ انہوں دیگر گھٹنا کے لئے پورے ہمارے سمائی نہیں حضرت شیخ الحدیث صاحب دو ایکٹا کتا جگلو ہمارے جانا دورکار 1995 شالے پروتھم بارے اللہ پاک حرمائی شریفائن حاضری نصیب کر چن الحمدللہ شیخ شمائی حضرت شیخ الحدیث صاحب ایک جن خلیفہ مکہ شریفے چھلیں انہیں کوئی ایک جن خلیفہ چھلیں در مدد ایک جن چھلیں قاری حسان صاحب منہیں اکنے بیچے آچین کی انتقال کرے گا چین ٹھیک جانی نہ تو اما دیر ایک جن خوب بڑو عالم تینی اما کے نیے گا لیں جہ انہی اے آسان سول جامع مسجد دیر انہی امام تو اپنا سنگے شکھت کرتے اس چین تو انہی سمائی دلیں سے سمائی جا ہلو تو انہیں انہیں کالو چونا کورے چلیں تر مدد ایکٹا کتا مونے پڑے ایکٹا کتا بولر جنو میں نے کتا تھا بول چھی جی شیطہ ہو چھے انہیں بولا چلیں جی شیخ اپنی آخری زندگی میں بار بار اکثر مجلسوں میں یہ فرمایا کرتے تھے کہ دیکھو بھائی مدرسے بہت کھل گئے ہیں اور تبلیغ کا کام بھی بہت پھیل گیا ہے مگر خانقاہیں ویران ہو رہی ہیں زیادہ سے زیادہ خانقاہوں کو آباد کرنے کی اور نئے سرے سے خانقاہ کھولنے کی بہت ضرورت ہے بابا تب پوچھتے پڑے چین یہ خانقاہی عمل ایک دم بیران ہوئے جاتے ہیں بول لیں جے گانگو ہوتے جے اللہ نور برسن ہو چھلو جے فیض چل چھلو جے خانقہ باندھو رائی پورے ایک انہوں چول چھے انتو شئی نہیں شئی بھاوے چول چھے نا تو اما دے سو بھگو یہ حضرت جی نوور اللہ مرقدہ آج اکھانے اے دینیر چراغ جالیے گا چین بلون الحمدللہ اللہ تعالی آمدر اے خانقاہ کے
এবং এই জদ্দোজহদ এই মেহনত এই কোশিশ এই তালিম ও তাআল্লুমকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত জারি রাখুন আমিন আর যেটা বারবার হযরত বলতেন সেইটার দিকে একটু বেশি লক্ষ্য রাখতে হবে যে বিভিন্ন জায়গায় আমাদের মজলিস আরো শুরু যেমন সালুক পড়াই আলহামদুলিল্লাহ চলছে সাপ্তাহিক মজলিস আরো কিছু কিছু জায়গায় আলহামদুলিল্লাহ ভাইরা শুরু করেছেন তো এইগুলো আরো শুরু করতে হবে তৈরি হতে হবে আর তৈরি করতে হবে প্রথম প্রথম যে কোনো জায়গায় মজলিস শুরু করতে একটু রুকাওয়াট আসে অনেক রকম অসুবিধার সম্মুখীন হতে হয় কিন্তু একটা ব্যক্তি যদি নিজের কুরবানি দেয় নিজেকে কুরবান করে জানওয়ালের কুরবানি দিয়ে যদি আস্তে আস্তে বসেন হযরতজি বলেন আমি একজনকে নিয়ে বসেছিলাম এখানে খানকা শুরু হয়েছিল বলে একজন বক্তা একজন শ্রোতা দিনে মজলিসের খুব প্রয়োজন আছে জলসা অনেক হচ্ছে কিন্তু মজলিস কোথায় আরেকটা কথা মনে পড়েছিল পড়ছিল যে হযরত শাইখুল হাদিস সাহেবকে আল্লাহ পাক এত বড় মকাম দান করেছেন আমরা আমাদের ছেলেদেরকে ওইরকম করে মানুষ করতে পারবো না পারিনি যেভাবে ওনার আব্বা ওনাকে মানুষ করে কয়েকটা তো শুনলেন যে একটা বালিশ এটা আমার বালিশ বলতে একটা থাপ্পড় লাগিয়ে গেল সারা জীবন যতদিন মাদ্রাসায় পড়াশোনা করেছেন কোনদিন একক তো নামাজ যদি একটা ছেলের পাশে উনি পড়েছেন তো তারপরে কোনদিন যেন তার পাশে অন্য ওয়াক্তে উনি না দেখেন তার জন্য সিআইডি তৈরি করে রেখেছিলেন তার মানেটা কি আজকে এর পাশে নামাজ পড়লেন হযরত শেখুল হাদিস সাহেব দ্বিতীয় ওয়াক্তে যেন এর পাশে নামাজে না দাঁড়ান সোহবতে সালেহ তোরা সালেহ কুনান সোহবতে তালেহ তোরা তালেহ কুনান তার পরের ওয়াক্ত ওই ছেলের পাশে যেন বন্ধুত্ব না আছে আসল ব্যাপার হলো এখানে ব্যাপারটা হযরত মাওলানা মসিহুল্লাহ খান সাহেব নওয়ারাল্লাহু মারকাদাহুর কাছে পড়ার জামানায় যাতায়াত করতাম গাঙ্গোহ থেকে জালালাবাদ তাকে যখন জিজ্ঞাসা করলাম যে হযরত মুঝে কুছ নসিহত ফরমা দিজিয়ে তুমি বললেন দো কাম করো কটা কাজ করো দুটো কাজ বললে আকাল ইখতিলাত সাথীদের সঙ্গে মিলামিশা গল্প গুজব আড্ডা দেওয়া এইটা কমসে কম যেন হয় কোনোভাবেই মানুষ এমনি হয় না বাচ্চা তিনি কুতুবুল আকতাব শেখুল আরব ওয়াল আজম যে হয়েছেন তার পিছনে অনেক কুরবানি ছিল ছোটবেলা থেকে সেই রকম নিগরানি ছিল সেই রকম তরবিয়ত ছিল আল্লাহ তাআলা তাকে এইভাবে চমকেছেন তো আমরা অতটাও যদি না পারি তো নিজেদের মধ্যে এইগুলো কমসে কম জানাও দরকার যে বেশি মিলামিশা মানুষের সঙ্গে মানুষকে কি করে দেয় বরবাদ করে দেয় কি করে দেয় আমরা যারা এখন এই বয়সে পৌঁছে গেছি আমরা যতটুকু দিনের কাজের স্বার্থে মিলামিশা থাকব ইনশাআল্লাহ সেটা ঠিক আছে কিন্তু বাকি ওয়াক্ত আমরা চেষ্টা করব যে একাকিত্ব বজায় রেখে আল্লাহকে স্মরণ করব বলুন ইনশাআল্লাহ জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে একটা এমন অবস্থা এসেছিল যে সমস্ত লোকালয় ছেড়ে দিয়ে জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় বসে থাকতেন আল্লাহকে জি গারে হীরা হীরা গুহায় বসে থাকতেন আল্লাহকে স্মরণ করতেন তো আল্লাহকে পাবার জন্য কিছু কিছু সময় জীবনের একাকি বার করে আল্লাহকে স্মরণ করব আল্লাহর জিকির করব বলুন ইনশাআল্লাহ যখন আমি আল্লাহকে স্মরণ করব আল্লাহ আমাকে স্মরণ যখন আমি আল্লাহকে সময় দেব আল্লাহ আমাকে কবুল করে নেবেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন সময় অনেক বেশি হয়ে গেছে এখন আর বক্তব্যের সময় নেই আর শেখুল হাদিস সাহেবের আরেকজন খলিফা ছিলেন মক্কা শরীফে তার কুরবানি বহু কথা বলছি না মনে পড়ছিল এক একটা তার নাম ছিল শেখ মাওলানা আব্দুল হাফিজ মক্কি কি নাম ছিল কমসে কম বুজুর্গদের নামগুলো তো শুনে রাখা দরকার
তার কেমন কুরবানি ছিল হযরত শাইখুল হাদিসের উপরে কেমন ফানা হয়েছিলেন তিনি যে হযরত শাইখুল হাদিস সাহেবের 1000 2000 4000 5000 পর্যন্ত মেহমান সব ওয়াক্তে থাকতেন আর তাদের সকলের খাবার আর তাদের সকলের ইচ্ছা মতো জিজ্ঞাসা করে আপনি কি খাবেন আর সব তিনি নিজের পকেট থেকে দিতেন আর নিজে হাত গুটিয়ে দাঁড়িয়ে থাকতেন যেন কারোর কোনো অসুবিধা না হয় বলুন সুবহানাল্লাহ তো জানি কুরবানি মালি কুরবানি দিনের উপরে দিলে আল্লাহ তাআলা ওইভাবেই চমক দিবেন ইনশাআল্লাহ আমরা কুরবানির জন্য তৈরি ইনশাআল্লাহ আমার ভাইদেরকে জানো যারা দায়িত্বে আছেন মাস্টার আবুল হাসান সাহেব আছেন ভাই ইয়া সাহেব আছেন আরো ভাই আলফিগার সাহেব আছেন এদেরকে চিন্তা করতে না হয় যে আমাদের মজলিসের খরচটা কিভাবে আসবে আমরা গোপনে এমন ভাবে ইনশাআল্লাহ ওনার হাতে দিয়ে আমরা এ করব যেন নিশ্চিন্তে আমাদের মজলিস এইভাবে চলতে থাকে বলুন ইনশাআল্লাহ এলান করার প্রয়োজন না পড়ে বলুন ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন আমিন আর শেষে হযরত জির এই কিতাবগুলোর ব্যাপারে আমার ভাইদের কাছে আমার খুব দরখাস্ত যে মাতার কাছে দুটো চারটে কিতাব সব সময় রাখুন যখন যেটা ইচ্ছা একটু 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 করে পড়তে থাকি দিন শিক্ষা করতেই হবে আর শেষ মুহূর্ত পর্যন্ত নিজেকে তালবি ইলমের খাতায় নাম লিখিয়ে রাখবে বলুন ইনশাআল্লাহ তালিবে ইলম তালিবে ইলমে হয়ে যদি মারা যায় তো যেমনই মৌত হোক ইনশাআল্লাহ শাহাদাতের মৌত হবে আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন আমিন اللهم صل